হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আমি রাজ আর আপনাদের সকলকে স্বাগত জানাই মিস্টার S ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন এবং ফ্রেশ এপিসোডে। বন্ধুরা, আমরা কিন্তু রিংটোন কম বেশি সবাই সেট করতে পছন্দ করি আমাদের ফোনে। যখন আমরা বিভিন্ন রকম রিংটোন, লেটেস্ট রিংটোন সেট করি আমাদের ফোনটি কিন্তু অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগে, তাই না? আমরা কিন্তু বিভিন্ন রোমান্টিক রিংটোন সেট করি, কিংবা হার্ট টাচিং বা স্যাড বা ইংলিশ রিংটোন কিন্তু আমরা সেট করে থাকি। আর বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি রিংটোন অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় ঘটাতে চলেছি, যে অ্যাপ্লিকেশনটির মধ্যে কিন্তু আপনি বিভিন্ন রকম ক্যাটাগরি রিংটোন পাবেন, আর একটার থেকে একটা বেস্ট। মানে দুনিয়াতে যত মানে গান আছে, তো সমস্ত গানের থেকে কিন্তু এই রিংটোনগুলি বাছাই করা, ঠিক আছে? তো আপনি বুঝতেই পারছেন যে কীরকম লেভেলের রিংটোন আপনি এখানে পাবেন। তো চলুন সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এর জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো অ্যাপ্লিকেশনটা আপনি কীভাবে ডাউনলোড করবেন আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। আমি আগে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটির কাজ দেখিয়ে দিই, ঠিক আছে? তো সর্বপ্রথম অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর, আমি অলরেডি ডাউনলোড করে নিয়েছি। তো ডাউনলোড করার পর রিংটোনটিকে মানে অ্যাপ্লিকেশনটিকে কিন্তু আমি ওপেন করছি, ওকে? তো অ্যাপ্লিকেশনটিকে আমি ওপেন করলাম। তো ওপেন করার পর বন্ধুরা, আপনার সামনে কিন্তু ঠিক এরকম একটি লোগো চলে আসবে। লোগোটা ভালো করে দেখে রাখুন, পরে আপনার কাজে লাগবে। তো বন্ধুরা দেখুন, অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গেছে। তো এখানে কিন্তু আপনি প্রচুর প্রচুর রিংটোন পেয়ে যাবেন। মানে রিংটোনের এখানে কোনো শেষ নেই। 60 থেকে 70 হাজার রিংটোন আপনি পেয়ে যাবেন। যত স্ক্রল করবেন ততই কিন্তু আপনি এখানে কিন্তু রিংটোন পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে কিন্তু প্রচুর প্রচুর টপ রিংটোন আছে। তো এরপরে যখন আপনি পপুলারে ক্লিক করবেন, যে রিংটোনগুলি সবথেকে বেশি ইউজ হয়েছে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এগুলোকে এই যে আমি পপুলার ফোল্ডারে গেলাম, পপুলার যে রিংটোন ফোল্ডারে গেলাম, তো এখানে কিন্তু সব পপুলার কিন্তু রিংটোন আপনি এখান থেকে কিন্তু শুনতে পারবেন, বা এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন। অসাম রিংটোন পেয়ে যাবেন। আর লেটেস্ট বলতে যেগুলো নতুন নতুন বেরিয়েছে যে রিংটোনগুলো, সেই রিংটোনগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে কিন্তু শোনাতে পারছি না রিংটোনগুলি, কারণ আমি যদি রিংটোন শোনাই তাহলে আমাকে কিন্তু কপিরাইট ইস্যু হয়ে যাবে, মানে কপিরাইট ইস্যু চলে আসবে আমার চ্যানেলে। এর ফলে কিন্তু আমার চ্যানেলটি ডিলিট হয়ে যেতে পারে। তো আপনারা শুনে নেবেন, আপনাদের খুব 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 ভালো লাগবে, এটুকু আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। তো দেখুন, এখানে লেটেস্টও পেয়ে যাবেন। তারপরে আপনি এখানে ক্যাটাগরি, বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজও কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখুন, অ্যাপেল আছে, অ্যাপেল SMS আছে, তারপরে আপনার বলিউড, এখানে বিভিন্ন রকম পাবেন। ইংলিশে দেখুন, ইংলিশও আছে। আইফোনের যে রিংটোন সেগুলোও আপনি এখানে পেয়ে যাবেন। গ্যালাক্সির যে রিংটোনগুলো, SMS রিংটোন, সেগুলো আপনি পেয়ে যাবেন। বিভিন্ন ফানি রিংটোন, কুল রিংটোন, সমস্ত রিংটোন কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এখানে প্রচুর প্রচুর দেখতেই পারছেন যে এই যে কুল যে ফোল্ডারটা আছে, এর মধ্যে কিন্তু 6229টি রিংটোন আছে। তো বুঝতে পারছেন যে এখানে কীরকম কীরকম লেভেলের রিংটোন পাওয়া যায়, তাই না? তো বন্ধুরা, এবার আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে রিংটোনটি সেট করবেন। তো আপনার যে রিংটোনটি পছন্দ হবে সেই রিংটোনটিতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর কিন্তু আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখুন, আপনি নিচে একটি অপশান পাবেন, ডাউনলোড আর সেট রিংটোন। আপনি কিন্তু রিংটোনটি ডাউনলোডও করতে পারবেন, আবার কিন্তু আপনি রিংটোনটি সেটও করতে পারবেন, ওকে? তো আমি আপনাদেরকে সেট করে দেখি। তো এখানে কিন্তু আপনি সেটে ক্লিক করবেন। তো সেটে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু এরকম 3টি অপশান চলে আসবে। এখানে আসবে কিন্তু সেট অ্যাজ রিংটোন। আপনি যদি সেট অ্যাজ রিংটোনে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ফোনে সেট অ্যাজ রিংটোন হিসাবে কিন্তু এটি সেট হয়ে যাবে, ঠিক আছে? আর এখানে যদি আপনি মেসেজ টোন হিসাবে সেট করতে চান, তো এখানে কিন্তু আপনি সেট অ্যাজ মেসেজ টোন দিতে পারেন। আবার আপনি কিন্তু এখানে সেট অ্যাজ অ্যালার্ম টোনও দিতে পারেন, ঠিক আছে? তো এখানে আপনার ইচ্ছা, আপনি যেটা দেবেন আপনার সুবিধা মতো দিয়ে দেবেন। সেট অ্যাজ রিংটোনে যখন আপনি ক্লিক করবেন তখনই কিন্তু এই রিংটোনটি কিন্তু আপনার ফোনে সেট হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতেই পেরেছেন যে এই অ্যাপ্লিকেশনটি কতটা অসাম অ্যাপ্লিকেশন। তো এবার চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে আপনারা কীভাবে অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করবেন। তো এর জন্য বন্ধুরা, সর্বপ্রথম আপনাকে যেতে হবে প্লে স্টোরে, ওকে? তো প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনাকে সার্চ করতে হবে মোবাইল রিংটোনস লিখে, ঠিক আছে? মোবাইল রিংটোন লিখে আপনাকে সার্চ করতে হবে। তো মোবাইল রিংটোন লিখে সার্চ করার পরেই কিন্তু আপনি এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। তো লোগোটা ভালো করে দেখে রাখুন, আমি তো অলরেডি ডাউনলোড করেই নিয়েছি। আর এটা আমার ফোনে সবসময় থাকে, কারণ এখানে যে রিংটোনগুলো আমি পাই, আমার তো মনের মতো রিংটোন পাই। তো আশা করি আপনারও ভালো লাগবে রিংটোনগুলো। তো দেখুন, লোগোটি ভালো করে দেখে রাখুন। এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে, ঠিক আছে? এবার দেখুন, এখানে কিন্তু 5 মিলিয়ন প্লাস ডাউনলোড আছে, প্লাস কিন্তু 4.1 রেটিং আছে। রেটিংটা কিন্তু খুব সুন্দর একটি রেটিং, প্লাস কিন্তু 5 মিলিয়ন ডাউনলোড। তো বুঝতেই পারছেন যে এটি কতটা পপুলার একটি রিংটোন অ্যাপ্লিকেশন। তো আশা করি বন্ধুরা, অ্যাপ্লিকেশনটি আপনাদের ভালো লেগেছে। এর নিচে গেলে আপনি দেখতে পারবেন, দেখুন এখানে 5 স্টার পেয়ে যাবেন, ম্যাক্সিমাম 5 স্টার পাবেন। তো বুঝতেই পারছেন, আশা করি আপনারা এই রিংটোন অ্যাপ্লিকেশনটিকে একবার হলো ট্রাই করবেন। তো ট্রাই করে কেমন কেমন রিংটোন আপনি পেলেন, বা আপনার রিংটোনগুলি পছন্দ হলো কি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর আপনার বন্ধুদের সাথে কিন্তু ভিডিওটি শেয়ার করে দেবেন, ঠিক আছে? আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবেন। তো বন্ধুরা, দেখা হবে পরে।